আমার ছুঁয়ে দেয় সোনালি সূর্যের আলো, বাতাসে গান গায় আমার গান শোনো, চোখের পানি মুছে সব ভয় দূর করে সব আনন্দ দিতে জন্ম আমার, যেন আমি এই পৃথিবীর নারী এলাম ছড়াতে ভালোবাসা, এই পৃথিবীর নারী বানাতে নতুন এই পৃথিবী, loving, caring, walking, sharing, teaching, singing, mothering, seem a loving glow in a blushing flower, watch my dreams take wings over skies so blue, I will save the earth. And it's every glory I will teach my child, every golden story I am woman of the earth, spreading love and joy, fun and laughter, woman of the earth. আমার ছুঁয়ে দেয় সোনালি সূর্যের আলো, বাতাসে গান গায় আমার গান শোনো, চোখের পানি মুছে সব ভয় দূর করে সব আনন্দ দিতে জন্ম আমার, যেন আমি এই পৃথিবীর নারী এলাম ছড়াতে ভালোবাসা, এই পৃথিবীর নারী বানাতে নতুন এই পৃথিবী, loving, caring, walking, sharing, teaching, singing, mothering, seem a loving glow in a blushing flower, watch my dreams take wings over skies so blue, I will save the earth. And it's every glory I will teach my child, every golden story I am woman of the earth, spreading love and joy, fun and laughter, woman of the earth. Forever out.
and mothering. I'm woman of the earth. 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 I'm woman of the how much you in that? Shonali shur jayalo, mata she gangai. Amar gaan shono, chokhir pani mujhe. Shab bhoy dur kore. আনন্দ দিতে জন্ম আমার যেন আমি এই পৃথিবী নারী এলাম ছড়াতে ভালোবাসা এই পৃথিবী নারী বানাতে নতুন এই পৃথিবী লাভিং কেয়ারিং sharing, teaching, singing, mothering. See my loving glow in a blushing flower. Watch my dreams take wings over skies so blue. I will save the earth and its every glory. I will teach my child every golden story. How much you in that? Shonali shur jayalo, mata she gangai. Amar gaan shono,
চোখের পানি মুছে সব ভয় দূর করে সব আনন্দ দিতে জন্ম আমার যেন আমি এই পৃথিবীর নারী এলাম ছড়াতে ভালোবাসা এই পৃথিবীর নারী বানাতে নতুন এই পৃথিবীর লাভিং কেয়ারিং ওয়াকিং শেয়ারিং টিচিং সিঙ্গিং মাদারিং I'm a loving glow in a blushing flower. Watch my dreams take wings over skies so blue. I will save the earth, and it's every glory. I will teach my child. Every golden story. I am woman of the earth, spreading love and joy, fun and laughter. Woman of the earth, making miracles forever after, loving, caring, walking, sharing. Hello, how are you? I hope you all are doing well. I am your host, Maqbul Alam Esha, your favorite Miss Summer Bangladesh 2020. It's time to thank our sponsors. Our sponsors are Anzara, Lesotrip, Bioderma, Shelly, Mabab, Troy. Today we will show you about the environmental issues of Bangladesh. Yes. Today we will show you what our participants think from their perspective about the environmental issues of our country. Not only that, they have prepared a video presentation for you to show what they think from their perspective. We will show you video presentation made by our contestant and talk to them for a while. So let's begin with our first contestant. Hello, hello, Apu. How are you? How are you? I'm fine. How are you? And you look absolutely beautiful tonight. Oh, and it's an honor to have you here, our Miss Summer Bangladesh. Thank you. So please kindly tell your name and we'll look at the video. দিন কত সিগারেটের ফিল্টার ফালানো হয় ধরেন আচ্ছা
কেন ভালো না, কি সমস্যা পরিবেশের? আচ্ছা 250-300 সিগারেট পরে আশেপাশে আপনার, তো এগুলো পরিষ্কার কেমনে করেন? আমরা সবাই জানি ধূমপান বা সিগারেট স্মোকিং আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু আমরা কি চিন্তা করি এই সিগারেট ফিল্টার গুলো আমাদের পরিবেশের জন্য কত ক্ষতিকারক? ধূমপানের পর যে সিগারেট ফিল্টারটি ফেলে দেওয়া হয় তার মধ্যে রয়েছে মাইক্রোপ্লাস্টিক ও সেলুলোজ অ্যাসিটেট, যা পরিবেশে ডিকম্পোজ হতে 10 বছর সময় লাগে। আপনাদের আশেপাশে তাকালে দেখতে পারবেন বহু বছর পুরনো সিগারেট ফিল্টার শুধুমাত্র আপনার পরিবেশকেই অসুন্দর করছে না, বরং ড্রেন বাহিত হয়ে জলাশয়, নদী এবং সমুদ্রে আশ্রয় নিচ্ছে, ফলে পানি দূষণ, জলজ প্রাণীর মৃত্যু, গাছ বৃদ্ধি রোধ সহ মাটির উর্বরতায়ও প্রভাব ফেলে। শুধু তাই নয়, শহর অঞ্চলে ড্রেন ক্লগড হয়ে বন্যার সৃষ্টি করে। এই মাইক্রোপ্লাস্টিক আমাদের স্বাস্থ্যকেই নয়, আমাদের পুরো ইকোসিস্টেমকে ধ্বংস করছে। কিন্তু আমরা কি চিন্তা করি এই সিগারেট ফিল্টারগুলো আমাদের পরিবেশের জন্য কত ক্ষতিকারক? 'Not too late.' This is why Team Srot, in collaboration with WasteCop, is here with Project Puritra. লিটারিং ইজ ভেরি ব্যাড, আমরা সবাই কিন্তু তাও লিটার করি। এই যে কোকের বোতল, চিপসের প্যাকেট, সিগারেট ফিল্টার আমরা ফাল ফেলিয়ে দিই, কিন্তু এই কোকের বোতল আর চিপসের প্যাকেট কিন্তু একজন একটা পয়েন্টে এসে ওটা টোকায়। কেন টোকায় এটা আপনি কোয়েশ্চেন করতে পারেন। এই কোয়েশ্চেনটার অ্যান্সার হচ্ছে ওরা হতে টোকানোর পরে ওটা কেজির দরে বিক্রি করে, বিক্রি করার পরে ওরা কিছু ইনসেন্টিভ পায়। ওদের প্রত্যেক মাসে সিটি কর্পোরেশনকে কিছু টাকা দেওয়া লাগে, ওরা যদি আমাদের ওদের বদলে আমাদেরকে সিগারেট ফিল্টারটা দেয় তাহলে ওরা কিছু টাকাও পেলো। সো ওরকম করেই আমরা কেজির দরে সিগারেট ফিল্টারটা কিনি। এটি একটি সিগারেট ফিল্টার সম্পূর্ণভাবে রিসাইকেল করে তৈরি করা একটি প্রোডাক্ট। এরকম অনেক ধরনের অর্নামেন্টস, women accessories, office equipment, posters, etc. আমরা বানাতে পারি সিগারেট ফিল্টারস কে রিসাইকেল করার মাধ্যমে, যার মাধ্যমে আমরা শুধুমাত্র এরকম মাইক্রোপ্লাস্টিক থেকে পরিবেশকে সংরক্ষণ করছি না, বরং আমরা কর্মসংস্থানেরও যোগান করে দিচ্ছি এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে এবং ওয়েবসাইটে এই সব প্রোডাক্ট ডিস্ট্রিবিউশন করার মাধ্যমে আমরা সেলস যে জেনারেট করছি, এই সেলস করার মাধ্যমে আমরা আবারও সেটি কালেকশন প্রসিডিউরে ব্যবহার করছি এবং এই পুরো প্রসেস শুধুমাত্র পরিবেশের জন্য ইতিবাচক পরিবর্তন নিয়ে আসছে না, আমাদের লাইফস্টাইলেও একটি বড় এবং ইম্প্যাক্টফুল পরিবর্তন নিয়ে আসবে বলে আমরা মনে করি। এই সেকেন্ড ফিল্টারটা কালেক্ট করার পরে আমরা ওটাকে ভাঙিয়ে ভেঙে গ্রাইন্ড করি, গ্রাইন্ড করে ওটা পরিষ্কার করি। ওখানে নানা ধরনের হ্যাপিটেশন থাকে, তার থাকে নিকোটিন থাকে যেটা আমাদের দরকার নেই, ওটা আমরা ক্লিন করি, ডিটারজেন্ট দিয়ে ক্লিন করি। ক্লিন করার পরে ওটাকে আমরা বেসিক্যালি পলিমারটাকে ভেঙে আবার জোড়া লাগাই, তো জোড়া লাগানোর প্রসেসটাতে এটা শক্ত হয়ে যায় বেসিক্যালি। এটা খুবই সহজ একটা পদ্ধতি। এক্সট্রিম ওয়েদার ইভেন্টস, গ্রীষ্মকালে বেড়ে যাওয়া তাপমাত্রা বর্জ্য ব্যবস্থাপনাকে আরো জটিল করে ফেলছে। আমরা বিশ্বাস করি বড় হোক ছোট হোক যে কোনো প্লাস্টিক কি সমান ক্ষতিকারক,
এই সমস্যার সমাধানে আমরা নিয়েছি সায়েন্সের আশ্রয় এবং Wow, Naima, I really like the video you came up with today. So now I would like to know that what would you like to our audience that you has presented today? Porjo byabosthapona ashole amader deshe ebong puro prithibir context e ekti chintar bishoy hoye dariyeche. এবং অনিয়ন্ত্রিত বর্জ্য ব্যবস্থাপনা বা আনপ্ল্যান্ড ওয়েস্ট ম্যানেজমেন্ট আমরা যেটাকে বলি, পলিউশনের একটি বড় কারণ এটি, এবং পলিউশনের মাত্রাকে এটি আরো বেশি বৃদ্ধি করছে, যার ফলে আমরা কৃষিকাজে ব্যবহারযোগ্য জমি হারাচ্ছি, পানির দূষণ হচ্ছে, গাছ বৃদ্ধি রোধ হচ্ছে, এবং এই জিনিসগুলো ট্যাকেল দিতে আমাদের কিন্তু ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রপার প্ল্যানিং প্রয়োজন, বিশেষ করে আমাদের দেশে। তো একজন অ্যাসপায়ারিং এনভায়রনমেন্টাল সায়েন্টিস্ট হিসেবে আমি যেটা মনে করি যে সায়েন্স এন্ড টেকনোলজি আমাদের জীবনে তখনই অভিশাপ বয়ে আনবে যখন আমরা প্রকৃতি এবং মানব জাতি দুটোর কল্যাণের জন্য আমরা সায়েন্স এন্ড টেকনোলজি ব্যবহার করব না, এবং যখন আমরা সায়েন্স এন্ড টেকনোলজির প্রপার ইমপ্লিমেন্টেশন করতে আমরা ব্যর্থ হব। বিকজ হোয়াট ইজ সায়েন্স এন্ড টেকনোলজি ইফ উই ক্যান নট ইউজ ইট ফর দ্য ওয়েলফেয়ার অফ বোথ ম্যানকাইন্ড অ্যান্ড দ্য নেচার। তো এই কারণেই আমাদের এরকম একটি ইনোভেটিভ প্রজেক্ট লঞ্চ করা, আমার পরিবেশ বিষয়ক সংস্থা যেটি স্রোত, উই গো বাই দ্য মোটো bringing in the new wave of change. Amra bishwash kori je sochetonota ba creating awareness obosshoi joruri, kintu sobtheke joruri ekhon jeta hoye dariyeche, it's time to act. Amra jodi ekhoni action na nei amader hate ar beshi shomoy nei, because the ongoing extreme weather events, increasing salinity in the কোস্টাল এরিয়াজ, আমরা আমাদের জমি হারাচ্ছি, আমরা কিছুদিন আগেও একটি হিট ওয়েভ আমাদের দেশে হিট করেছে এবং আমরা গরমের কারণে থাকতে পারছিলাম না, এবং এটা নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম অনেক জায়গায় মানুষ তোলপাড় করছে। এসি কিনে কিন্তু এই এটা আমরা ট্যাকল দিতে পারবো না, আমাদের নিজে থেকে অ্যাওয়ার হতে হবে, নিজে থেকে ইনোভেটিভ হতে হবে, এবং we as young generations, what makes us different is we are already aware, amra already shotorko ei sob ongoing je sob somoshya amaderke climate change er dike thele dicche, amra already aware. Ekhon amader ekti action plan dorkar, shobar mathe nama dorkar, jate amra ekshathe ei ongoing আপকামিং যে ক্লাইমেট চেঞ্জ আসবে, এই আপকামিং ক্লাইমেট চেঞ্জটাকে আমরা একসাথে ট্যাকল দিতে পারি, এবং এটা আমরা নিজের উই হ্যাভ টু ডু থিংস ফ্রম আওয়ার সাইড। আপনি পার্কে হেঁটে গেলেন, পার্কে হাঁটার পরে আপনি দেখলেন লিটার পড়ে আছে বা প্লাস্টিক পড়ে আছে, আপনি প্লাস্টিকটা উঠিয়ে ডাস্টবিনে ফেলে দিলেন, ইউ হ্যাভ ডান ইউর পার্ট টু সেভ দ্য নেচার। এভাবেই আমরা অ্যাকশন প্ল্যান ইমপ্লিমেন্ট করে আমরা বিভিন্ন ধরনের পরিবেশে হয়ে যাওয়া, পরিবেশের উপর যেসব নেতিবাচক এফেক্ট আমরা ফালাচ্ছি, এখন আর সেই সব নেতিবাচক এফেক্ট ফালানোর সময় নেই। তো সিগারেট ফিল্টার রিসাইক্লিং আমরা ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যানিং এর একটি অংশ হিসেবে আমরা একটি প্রজেক্ট লঞ্চ করেছি। আমরা জানি যে সিগারেট স্মোকিং স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক, কিন্তু
এই সিগারেট ফিল্টারের অবশিষ্ট আমরা যে খাওয়ার পরে সিগারেট ফিল্টার দেখা যায় মানুষ ফেলে দিচ্ছে পরিবেশে, এই ফিল্টারের মধ্যে আছে মাইক্রোপ্লাস্টিক, আছে সেলুলোজ অ্যাসিটেট, বায়োপ্লাস্টিক, যেটা কিনা পরিবেশের ডিকম্পোজ হতে প্রায় 10 থেকে 12 বছর পর্যন্ত সময় লাগে, এবং পৃথিবীতে প্রতি বছর প্রায় 4.5 ট্রিলিয়ন সিগারেট ফিল্টারের ওয়েস্ট শুধু জমা হয়, এবং এই কারণে আমাদের জলজ পানির মৃত্যু হচ্ছে। এই সিগারেট ফিল্টার গুলো ড্রেন বাহিত হয়ে বিভিন্ন জলাশয়, নদী, সমুদ্রে আশ্রয় নিচ্ছে, ড্রেন ক্লগড হচ্ছে। আমরা দেখছি আরবান এরিয়াজ এর মধ্যে ড্রেনেজ সিস্টেম ভালো, কিন্তু তারপরেও আমরা বন্যায় কবলিত হচ্ছি। কেন? কারণ এই ছোট ছোট ওয়েস্ট বা এই মাইক্রোপ্লাস্টিক গুলো, যেগুলোকে আমরা ইম্পর্টেন্স দিচ্ছি না, এই ওয়েস্ট গুলো ড্রেন ক্লগড করছে এবং আমাদেরকে বন্যার মতো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ফেস করতে হচ্ছে। তার সাথে সাথে গাছের বৃদ্ধি রোধ হচ্ছে, পানির দূষণ হচ্ছে এবং বিভিন্ন জলজ প্রাণীর মৃত্যু হচ্ছে। আমরা দেখেছি যে গত বছর যখন একদম প্রপার লকডাউনে আমরা ছিলাম, তখন পরিবেশ ওয়াজ অ্যাট ইটস বেস্ট। আমরা বিভিন্ন পত্রিকায়, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেরেছি যে দ্য আর্থ ইজ হিলিং। এটা খুব খুশির সংবাদ অনেকের জন্য হলেও আমার জন্য খুবই আপসেটিং একটা বিষয় ছিল, কারণ এই বিষয়ে আমি লেখালেখিও করেছি পত্রিকাতে যে উই আর অ্যাবাউট টু ফেস দ্য নেক্সট বিগেস্ট ওয়েভস, হুইচ আর ক্লাইমেট চেঞ্জ অ্যান্ড মেন্টাল ইলনেস, এবং দুটি কিন্তু একটা আরেকটার সাথে সম্পৃক্ত। আমাদের এই দুটি ট্যাকেল দেওয়ার জন্য এখন থেকে সতর্ক হতে হবে, এখন থেকে অ্যাকশন প্ল্যান ইমপ্লিমেন্ট করতে হবে। কারণ আমরা আমি যদি শুধু আমাদের দেশের একটা কনটেক্সটে বলি, তাহলে দেখা যায় যে আমাদের দেশের কনটেক্সটে আমরা অলরেডি ক্লাইমেট চেঞ্জের যেসব আমরা ফেস করছি, আমরা উই আর লুজিং আওয়ার কোস্টাল এরিয়াস, সুন্দরবন এক্সটিংশনের মুখে দাঁড়িয়ে পড়েছে। সেন্ট মার্টিন আইল্যান্ড এর জন্য দেয়ার ওয়াজ এ ক্রাই ফর হেল্প কয়েকদিন আগে, অ্যান্ড উই ডিডন্ট পে আ হিট টু ইট। সো আমাদের এখন প্রয়োজন প্রপার অ্যাকশন প্ল্যান ইমপ্লিমেন্ট করা। সতর্কতা আমরা অবশ্যই মানুষের কাছে পৌঁছে দিব, মানুষকে বলবো যে এই ক্লাইমেট চেঞ্জ কেন ট্যাকেল করা দরকার, কিন্তু তার পাশাপাশি আমাদের কালেকটিভ এফোর্টটাও খুবই দরকার। আর মিস আর্থ আর্থে আমি যুক্ত হয়েছি এ কারণে, একজন পরিবেশবিদ, একজন এসপায়ারিং পরিবেশবিদ হিসাবে, যাতে আমি আমার এই প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমার দেশের মানুষের কল্যাণের জন্য, আমার পৃথিবীকে সংরক্ষণের জন্য আমি যাতে আমার পার্টটা আমি করতে পারি, এজন্য আমার মিস আর্থে যুক্ত হওয়া এবং এই প্রজেক্টকে আমি যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, আমার অ্যাডভোকেসি শুধু এটা না, আমার ড্রিম এটা, আমার প্যাশন, এবং এই কারণে আমি এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি যাতে আমি আমার পার্টটা করতে পারি পরিবেশের জন্য। ধন্যবাদ আপু। Wow, Naima, I really like the way you try to elaborate to our audience about your perspective regarding the environmental issues we can have in future and even we are having now. Now that I would like to know about, like, why do you leave? Tarpor tomar family te kara kara ache, kader sathe thako? Take a small ektu golpor moto. Acha, ektu age khubi serious emotional hoye giyechhilam ami ashole ei puro jinish niye kotha bolte je. তো এখন একটা ডিফারেন্ট জোনে কথা বলা, আমি বর্তমানে ঢাকায় থাকছি। আমি সিলেটের মেয়ে, আমার দেশের বাড়ি সিলেট, এবং আমার ফ্যামিলিতে আমার মা আছেন, আমার ছোট ভাই আছে, আমার বাবা আছেন, এবং খুব রিসেন্টলি একটা ছোট মেম্বার আমাদের ফ্যামিলিতে যুক্ত হয়েছে, তার নাম হচ্ছে রে, সে হচ্ছে আমার ছোট বিড়াল। So that's about my family. So like it would be
audience, like the way of watching you already. We're having really nice comments, wonderful project as I can see, but still ask the audience to watch you. Sure. তো শুধু দর্শক, পরিবেশ সংরক্ষণের এই অভিযানে আপনারাও যদি আমার প্রজেক্টের উপর বিশ্বাসী হয়ে থাকেন, আমার অ্যাডভোকেসির উপর বিশ্বাস রেখে থাকেন, তাহলে প্লিজ আমাকে ভোট করুন। আমাকে ভোট করতে পারবেন আপনারা কমেন্টসে, 100 মার্কসের মধ্যে আপনারা আমাকে ভোট দিতে পারবেন। এবং আশা করি আপনারা সবাই একদম প্রথম থেকে যেভাবে আমাকে I'm overwhelmed with all the love and support I'm getting after I decided to be in this competition. So এভাবেই যদি শেষ পর্যন্ত আপনারা আমাকে সাপোর্ট করে যান, আমি অবশ্যই একটি ভালো কাজে আমার অবদান রাখতে পারবো বলে আমি মনে করি। থ্যাংক ইউ, সবাই প্লিজ ভোট করবেন। থ্যাংক ইউ মেনাইমা। Now we will present our next contestant, Fahima Borsha. Let's see what she has to tell about the environmental facts of our country. Hello, Apu. Hello, how are you? I'm fine. Apu, so much from the left. Thank you. So welcome. Let's have a look. Present in front of our audience today. Environment. Environment consists of air, water, and land. It consists everything we see around, like human, animal, aquatic life, plant, etc. Environment satisfies all our needs, but we pollute our environment. Air pollution, water pollution, land pollution. Environment pollution is currently the biggest challenge facing the world today. In my opinion, industrial waste is one of the main causes of pollution, which pollute water, air, and land at the same time. In development countries, around 70% of the solid waste is dumped directly into the river and ocean. This causes serious problems, including the harming and killing of sea creatures, which ultimately affect humans. Industries have been polluting our environment especially since the beginning of the Industrial Revolution in the 19th century and for a significant part of 20th century. Coal has been used to make machines work faster, replacing human force. Ecosystem can change our industries, and recycle, reuse, reduce is also helpful. Solution: save energy by using solar panels, use rainwater and used waterless technique, use of natural fiber and fabric, chemical control, use organic color, recycle fabric, zero waste, recycle, reuse and renew, biodegradable, use bin, product, eco-consciousness, tree plantation, and zero to plastic. Remember, this environment belongs to all of us. If we work together, we can save our future. The one who can save the Mother Earth.
Wow, Fahmida, Varsha, I really like the video you came up with today. Your video was like quite colorful and it was enemies you have used, like, quite eye-catching. If I was watching, like, if this video would have come on my newsfeed and I was scrolling it, then I would have stopped and give a minute to watch what the video is telling about. Now, what you would like to tell our audience about your video? As a fashion designer, আমি যখন কোনো কিছু নিয়ে কাজ করি তখন আমার মাথায় সব সময় আসে যে আমি যেন যে কাজটা করি সেটা যেন ইকো ফ্রেন্ডলি কাজ হোক। আর আমাদের দেশে যতগুলো গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে বা যে কোনো ইন্ডাস্ট্রি আমরা দেখি না কেন, যে ইন্ডাস্ট্রির কারণে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে, কিন্তু আমাদের তিনটা প্রধান পলিউশন যেগুলো হচ্ছে সেটা হচ্ছে এয়ার, ওয়াটার অ্যান্ড ল্যান্ড, তিনটাই কিন্তু আমাদের একসাথে ক্ষতি করছে আমাদের হচ্ছে ইন্ডাস্ট্রি গুলো। তো আমি চাই যেন আমাদের যে ইন্ডাস্ট্রি গুলো আছে সেগুলো যেন যত বেশি কাজ করুক তারা যেন ইকো ফ্রেন্ডলি কাজ করুক, তারা যেন যেভাবে পরিবেশকে রক্ষা করা যায় সেভাবে যেন তারা কাজ করুক। তো যার লক্ষ্যে আমার এই প্রজেক্টটা, আমার প্রজেক্টের মূল উদ্দেশ্য হচ্ছে ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট ইউজ করা। আমরা বিভিন্ন ধরনের ইকো ফ্যাব্রিক ইউজ করতে পারি, ইকো কালার ইউজ করতে পারি, অর্গানিক কালার যেগুলো, আমরা যদি এখানে কেমিক্যাল কালার ইউজ করি সেটা যখন পানিতে মিশে যাবে তখন কিন্তু আমাদের ক্ষতি করছে, যার কারণে আমাদের মাছগুলো মারা যাচ্ছে, বা আমরা যে পানিটা পান করছি সেটা কিন্তু আমাদের বিশুদ্ধ পানি না। আমার বাসা আজিমপুর, আমি হচ্ছে আমার বাসার কাছেই হচ্ছে বুড়িগঙ্গা নদী, আর আমার ভার্সিটি হচ্ছে হলো আশুলিয়া, যেখানে হচ্ছে তুরাগ নদী। যখন আমি এখান থেকে যাই তখন আমি জিনিসটা খেয়াল করেছি আমাদের বুড়িগঙ্গা যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেহেতু, তো বুড়িগঙ্গায় যে পরিমাণ ক্ষতিগুলো হচ্ছে পানি কিন্তু পুরো কালো হয়ে গেছে আর প্রচন্ড গন্ধ পানিতে, যেটা কিন্তু মানে মানুষের জন্য অনেক ক্ষতিকর। সেটা নিঃশ্বাস যখন আমরা নিচ্ছি সেই নিঃশ্বাসটা নেওয়াটাও যেমন আমাদের জন্য ক্ষতিকর, সেটা পান করা, কারণ ওখান থেকে কিন্তু আমরা আমাদের খাওয়ার জন্য যে পানিটা সেখান থেকে কিন্তু সাপ্লাই হয়। আর এ পাশে আমি যখন আমার ভার্সিটির দিকে যাই সেখানে প্রচন্ড গন্ধ, গন্ধর কারণে কিন্তু রাস্তাতে যখন আমরা যাই তখন কিন্তু ওখান থেকে কিন্তু হাঁটাও খুব কষ্টের একটা ব্যাপার। তো আমি যখন দেখি যে হ্যাঁ আমাদের নদীগুলো এইভাবে বিলীন হয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে শুধুমাত্র আমাদের ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার জন্য, তখন আমি চিন্তা করি যে অ্যাজ আ ফ্যাশন ডিজাইনার, সামনে হয়তো আমি কোনো বড় ইন্ডাস্ট্রিতে কাজ করব অ্যাজ আ ফ্যাশন ডিজাইনার হিসেবে, তো আমি চাই যেন আমাদের দেশের প্রত্যেকটি ইন্ডাস্ট্রি যেন ইকো কনসিয়াসনেস মেনটেন করে চলে। কারণ আমরা যদি এখনই সেই স্টেপগুলো না নিতে পারি আমাদের সামনের প্রজন্ম কিন্তু অনেক বড় ক্ষতির মুখে সম্মুখীন হবে। তো আমি চাই আমাদের ইন্ডাস্ট্রি গুলো ইকো মানে ইকো ফ্যাব্রিক, ইকো ইয়ার্ন, তারপর অর্গানিক কালার গুলো ইউজ করুক। তারপর হচ্ছে আমাদের আমরা হয়তো খেয়াল করেছি সবাই হয়তো আমাদের বাটার পেজে লাইক দেওয়া আছে, ফেসবুক পেজে গেলে আপনারা দেখতে পারবেন বাটার একটা নতুন শু বের করেছে যেটা কিন্তু ইকো ফ্রেন্ডলি প্লাস্টিক দিয়ে বানানো। আমরা যদি সেরকম গুলো কাজকর্ম গুলো করতে পারি আমাদের জন্য কিন্তু খুবই ভালো হবে, সেগুলো কিন্তু ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট, আমরা ইকো ফ্রেন্ডলি ফ্যাব্রিকও বানাতে পারি, ইকো ফ্রেন্ডলি কালার গুলা যেগুলো আমরা ইউজ করতে পারি বিভিন্ন ধরনের, আমরা যেমন ইন্ডিগো কালার, তারপর হচ্ছে ভেজিটেবল কালার, তারপর হচ্ছে ফ্রুট কালার গুলা কিন্তু আমরা ইউজ করে কিন্তু ফ্যাব্রিক গুলা কালার করতে পারি, যার ফলে আমাদের পরিবেশ দূষিত হবে না, আমরা কালারফুল ফ্যাব্রিকও পাবো। আর যার কারণে সবচেয়ে আমরা এখন অনেকেই হচ্ছিল অনেক সচেতন, স্কিন নিয়ে অনেক সচেতন, আমরা কি করব না করব সেটা সবসময় খেয়াল রাখি। তো আমরা যখন ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট গুলো ইউজ করবো আমাদের কিন্তু কোনো র্যাশ বা কোনো অ্যালার্জি হবে না, যার কারণ ওটা হচ্ছে অনেক, আমরা যদি ইয়েলো কালার টানতে চাই সেই জন্য আমাদের কিন্তু হলুদের যে ব্যবহারটা সেটা করতে হবে। যখন আমরা ওটা ব্যবহার করবো অ্যাজ আ ফ্যাব্রিক হিসেবে তখন কিন্তু আমাদের গায়ে কোনো প্রকার হচ্ছে স্কিন প্রবলেম গুলো হবে না, তারপর আমরা অন্য যে কোনো ন্যাচারাল ডাই করি না কেন সেগুলো আমাদের জন্য অনেক উপকারী। তো আমি চাই আমাদের দেশের গার্মেন্টস গুলো যেন এভাবেই আমাদের ইকোসিস্টেম গুলো মেনটেন করে, তারা যেন অনেক বেশি ট্রি প্লান্টেশন করে। ইকো গার্মেন্টস গুলো আমরা যেহেতু দেখেছি, আমি একটা গার্মেন্টস এ গিয়েছিলাম যেটা হচ্ছে ভিনটেজ অ্যাপারেল, ডেনিম অ্যাপারেল, তো সেখানে আমি যে দেখেছি আমাদের বাংলাদেশের মধ্যে সেটা হচ্ছে ওয়ান অফ দ্য ইকো ফ্রেন্ডলি গার্মেন্টস, যেটা সেটা সেখানে যে আমি যা দেখেছি তারা হচ্ছে ওয়াটার গুলা রেইন ওয়াটার ইউজ করে, তারা যে পানিটা ইউজ করে গার্মেন্টস ওয়াশের জন্য সেই পানিটা দিয়ে কিন্তু তারা আবার ডাবল ইউজ করে, যার কারণে কিন্তু পানির অপচয় হচ্ছে না। তারা ট্রি প্লান্টেশন করে, সেখান থেকে তারা হচ্ছে হলো সতেজ সতেজ বাতাস পাচ্ছে, তারা জিরো ওয়েস্ট, হ্যাঁ মোস্ট ইম্পর্টেন্ট জিরো ওয়েস্ট,
সাস্টেনেবল ফ্যাশন যদি আমরা সম্পর্কে জানি, তখন আমরা দেখতে পারবো জিরো ওয়েস্টটা কতটা ইম্পর্টেন্ট। আমরা যে ফ্যাব্রিক গুলো ইউজ করছি সেগুলো যেন যখন পুরানো হচ্ছে বায়ু দূষণ হচ্ছে, আর সেটা যদি আমরা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারি, ফ্যাব্রিক গুলা আবার রিসাইকেল করে কিন্তু আমরা নিউ ফ্যাব্রিক বানাতে পারি, নিউ ইয়ার্ন বানাতে পারি, আবার সেই ফ্যাব্রিক গুলো দিয়ে কিন্তু আমরা হয়তো জোড়া লাগিয়ে হয়তো আমরা নতুন কোনো ফ্যাব্রিক ফ্যাব্রিক ক্রিয়েট করতে পারি, যেটা থেকে আমরা বিভিন্ন ধরনের ডিজাইন গুলো পাবো। আমি এরকম করে রিসাইকেল, আমার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমার প্রজেক্টের মেইন উদ্দেশ্য আমি যেন সাস্টেনেবল ফ্যাশনটাকে মানুষের মধ্যে প্রচার করতে পারি, সাস্টেনেবল ফ্যাশন সম্পর্কে মানুষকে জানাতে পারি, যার কারণে তারা আরো বেশি উদ্বুদ্ধ হবে সামনে আরো ইকো ফ্রেন্ডলি কাজ করার জন্য। আর আমি চাবো যেন আমার দেশের প্রত্যেকটা গার্মেন্টস যেন ইকোসিস্টেম মেনটেন করে চলে, তারা যেন ইকো প্রোডাক্ট ইউজ করে, তারা যেন ট্রি প্ল্যান্ট করে, তারা যেন এমন কোন কালার ইউজ না করে বা ফ্যাব্রিক ইউজ না করে যেটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। আমি চাবো আমাদের ইন্ডাস্ট্রি গুলো শুধুমাত্র তাদের নিজেদের জন্যই কাজ না করে, মানে আমরা যেহেতু এক্সপোর্ট করি, বিভিন্ন এক্সপোর্টে আমরা বিশ্বের 2 নম্বর, আমরা সেই দিকে খেয়াল করে জানি আমরা প্রোডাকশন গুলা বাড়াবো। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমরা জানি সবসময় পরিবেশকে রক্ষা করতে পারি, সেই দিকে সবসময় সচেতন থাকবো। থ্যাংক ইউ। So we have a future fashion designer here who is going to provide us with eco-friendly clothes. Yeah, আমি eco-friendly cloth make করেছি International Weavers Festival এ, যেখানে হচ্ছে আমার 2টা ড্রেস ছিল, একটা হচ্ছে আমার জুট নিয়ে করা ছিল, একটা জান্দা নিয়ে করা ছিল, দুটোই কিন্তু পরিবেশ বান্ধব একটি হচ্ছিল ফ্যাব্রিক, যেটা মাটিতে সহজেই মিশে যাবে, কোনো ক্ষতিও করবে না। Wow, very nice. Now we would like to Thank know you. What do you live and like তোমার বাসায় কারা কারা আছে ফ্যামিলিতে? আমার ফ্যামিলিতে আমার বাবা, আমার মা, আমার বড় ভাই, আমার বোন, আর আমার সবচেয়ে আদরের আমার অনেকগুলো বেবি আছে, ক্যাট কিটেন, যেগুলো হচ্ছে আমাদের বাসায় 6টা বিড়াল আছে, আর বিড়ালগুলো আমাদের এতটা বেশি আদরের, তারা তাদেরকে নিয়েই হচ্ছে আমাদের এই তো সারাদিনের সময়টা তাদেরকে নিয়ে পার হয়ে যায়। আমাদের বাসায় এই 6টা, আমি অনেক অ্যানিমাল লাভার, আমাদের বাসায় 6টা বিড়াল আছে, এছাড়াও আমার অন্য অ্যানিমেল পালানোর ইচ্ছা আছে, বাট আম্মু পারমিশন দেয় না। এখন তো তোমার অডিয়েন্স একটু বলে দাও তোমাকে কিভাবে ভোট করতে হবে, ভোটিং ডিটেইলস একটু দিয়ে দিই আমরা। আসসালামু আলাইকুম, আমি ফামিদা জহির বর্ষা। আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার প্রজেক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশের পোশাক শিল্পকে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়া, ইকোসিস্টেম মেইনটেইন করা, ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট ইউজ করা। আমি চাই আপনাদের মাঝে ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট গুলো ছড়িয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা আরো বেশি অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারি আপনাদের মাঝে, আপনারা সেগুলো ব্যবহার করুন। আমি চাই আপনারা আরো বেশি সচেতন হোক পরিবেশ সম্পর্কে, আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই ভোট করবেন। আর ভোট করার জন্য আমাদের কমেন্ট অপশনে যে আমার নাম লিখে 100-এ আপনারা কত দিতে চাচ্ছেন আপনারা সুন্দর করে লিখে দিবেন। আশা করি আমার কথা আপনার ভালো লাগবে, আমি এবং আপনি মিলে আমাদের পরিবেশটা রক্ষা করতে পারবো। ধন্যবাদ। Thank you, Farmida Borsha. Now I would like to take 1 minute to thank our sponsors. Our sponsors are Anzara, Leisuretreat, Mabab, Throwy, Shelai, and Bioderma. I have a really special news today to share with you people. Yes, a really special news. Our national director, Naila Bari, is a Rotarian, which all of you maybe by this time you already know, but she has been honored today. Yes, she has been honored today. She has had various contributions to the End of Polio project from Rotary International to National Community. So, honored, she believes that small social work inspires her in life.
Now we will bring our presentation. We will bring the certificate of the owner. Here is the certificate of the owner right now that our national director received from the Rotarian. As you have seen, our national director Naila Vari ma'am has got such a special honor, and she believed that a small, even a smallest social work can inspire anyone in life, and it even inspires her. So she always contributes herself in doing social welfare works. Now we will jump to our next participant. Yes, let's have a look what our next participant think from her perspective about the environmental issues of our country. Hello. Hello, Apu. How are you? Fine. Of our Mother Earth. So, pollution is the very important thing right now of our Mother Earth. So, let's take a look. Air pollution, water pollution, sound pollution, and land pollution. 700 rivers flow in Bangladesh. Four main rivers of our country is the Padma, Meghna, Jamuna, and the Brahmaputra. But unfortunately, mostly important for our country is right now is water pollution. Water pollution is one of the greatest problem for Bangladesh right now. 56 million tons waste from textile mills we throw rivers every day, and many more wastes. Its cause also plastic. We throw plastic everywhere. Unplanned drainage system also cause for it. This is so unfortunate to tell you about this, that we are suffering so many disasters right now for our country. Unconditionally, we suffer. Unfortunately, we don't even follow the rules. We are unconcerned about it, we ignore it, and we are cause for it. We throw waste everywhere, we use plastic. We are not so concerned all about it. So the result is this. Now it's high time to make a change. Drainage system, make strict rules for industry, recycling and tree plantation may help out for better future. Let's take a look. Here I recycle a honey pot converted to a money plant tree jar. Tree plantation is so important right now for our better future, for our survival, human, animal, and all for us. Please go green, save tree planet Earth. The word of mother is the most expensive word in the world. No matter it called mother or our mother earth. A woman can be a mother. A woman can be a strength. A woman can be a flower. So let's be happy together. Let's make a change together. Make rivers smiling like human. Let's breathe them. Don't forget that rivers is our asset of our country. Let's spread love for your country, for your Mother Earth, for us, for our better future.
Thanks for watching. Thank you. First, I'm going to say if I did any mistake, please forgive me. For all, যেহেতু আমরা অনেক কন্টেস্ট্যান্ট আছে এখন মিস আর্থে, আমরা জানি যে আমাদের আজকে টপিক ছিল পরিবেশ বিষয়ে, তো আমরা সবাই পরিবেশ নিয়েই কথা বলবো, ওয়েস্টেস্ট পরিবেশ নিয়ে যে পলিউশনটা হচ্ছে এখন পরিবেশের জন্য, এগুলো নিয়ে কথা বলবো। সো হেয়ার আই মেক ইট ইজি সবার জন্য, আমি ব্যাপারটাকে খুব ইজিলি বলতে চাচ্ছি। আমি আমার ভিডিওতে একদম র জিনিসটাকে নিয়ে আসতে চেষ্টা করেছি। ইচ অ্যান্ড এভরি ফুটেজ আই কালেক্ট বাই মাই ওন, এখানে আমি কোনো কপি কিছু করিনি, আমি নিজে থেকে এই ফুটেজগুলো কালেক্ট করেছি অন স্পট গিয়ে। যেহেতু আমি জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ স্টুডেন্ট, সো আমি রেসপেক্ট ফর জার্নালিস্ট, জার্নালিস্টদের জন্য রেসপেক্ট থেকে আমি তারা যেই খুব বাজে একটা পরিবেশে গিয়ে কোনো একটা রিপোর্ট করছে বা নিজের লাইফ রিস্ক নিয়ে রিপোর্ট করছে বিভিন্ন ধরনের, সো আমি সেই রেসপেক্টটা থেকে আমি নিজে গিয়ে জিনিসটাকে ফিল করেছি যে অ্যাকচুয়ালি অডিয়েন্সকে দেখানোর জন্য হোয়াট হ্যাপেন। সো আমি আমার ভিডিওতে প্রত্যেকটি ফুটেজ নিজ থেকে কালেক্ট করেছি, অ্যান্ড যেটা আমি দেখলাম যে আমরা একটা রং কনসেপ্টে আছি। অনেক কিছুই বলা যায় যে আমি এটা করতে চাই, এটা করব বা এটা এইভাবে করা যায়, বাট মেনি অফ উমেন যারা হাউস ওয়াইফ, যারা ঘরে বসে কাজ করছে বা হাউস ওয়ার্ক করছে, তারাও কিন্তু চাইলে এটার মিস আর্থে যেমন আমরা ইনিশিয়েটগুলো নিচ্ছি, তারা নিজেদের থেকেও একটা ইনিশিয়েটিভ নিতে পারে একটি বেটার কিছু করার জন্য বা একটি পরিবেশ রক্ষার জন্য একটি কাজ করতে পারে। সেটা কিভাবে? সেটা রিসাইকেলিং করে বা প্রতিদিন সে যে রান্নাটা করছে সেটা যে ওয়েস্ট হচ্ছে, ভেজিটেবল বা ফ্রুটস এগুলোর যে ময়লাগুলো, এগুলো যেখানে সেখানে না ফেলে একটি নির্দিষ্ট স্থানে সে ফেলতে পারে, বা যেই প্লাস্টিকগুলো সে ব্যবহার করছে সেটার ব্যাপারে সে সচেতন হতে পারে। আমি এই ভিডিওটা আপনাদের নিজেদের ক্ষেত্রেও বলতে চাচ্ছি, আপনারা নিজেদের আপনাদের ওন ভিডিও হিসাবেও নিতে পারেন, যেটা এটা দিস ইজ মাই ভিডিও, এটাই আমি, আমি এটা করতে চাই বা আমি এই পরিবেশ সম্পর্কে জানতে চাই বা কী হচ্ছে এক্স্যাক্টলি। আনওয়ার থাকলে হবে না, এখন স্টেপ নেওয়ার সময় এসে গেছে, সো স্টেপটা নিতে হবে। আরেকটু জিনিস অ্যাড করতে চাচ্ছি যে সবাই সবাই প্রজেক্ট নিয়ে আলাদা সেশন আছে বা আমার নিজেরও প্রজেক্ট আছে, আজকে আমি শুধু একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমি ঘরে বসে থেকে যদি কোনো একটা জিনিস রিক্রিয়েট করা বা একটা প্লাস্টিক ফেলে দেওয়া থেকে বিরত থাকতে পারি বা আমি নিজেই ইউজ করলাম না, তাহলে কিন্তু একটা স্টেপ আমি নিতে পারছি আমার পরিবেশের জন্য। সো সেটা সবাই করতে পারে, সেটার জন্য আপনাকে কোনো সায়েন্সের স্টুডেন্ট হতে হবে না, আপনাকে অনেক কিছু জানতে হবে না, আপনি নিজে থেকেই করতে পারছেন। আমি ছোটবেলা থেকেই আমি যখন বাহিরে যাই কিছু খাই, সেটা হচ্ছে প্লাস্টিকের একটা বোতলে থাকে কোনো পানীয় বা হচ্ছে কোনো ফুড, সেটাও একটা প্লাস্টিকের প্যাকেটেই আমাকে দেওয়া হয়, আমি কি করতাম, আমি ছোটবেলা থেকে সেগুলো ব্যাগে করে নিয়ে আসতাম। তখন আমার ফ্রেন্ডস বা যে আমার সাথে থাকতো আমাকে অনেক আমাকে নিয়ে অনেক হাসিহাসি করতো যে কি ব্যাপার তুই এটা ফেলে দিচ্ছিস না কেন, বাট আই ডোন্ট নো হোয়াই আমি এটা আমার ব্যাগে করে আমি বাসায় নিয়ে এসে ফেলতাম, বা আমি যখন দেখতাম যে একটা জায়গায় হচ্ছে ডাস্টবিন আছে ওখানে ফেলতাম। এমনও হয়েছে যে আমার ফ্রেন্ড আমার হাত থেকে প্লাস্টিকটা নিয়ে বা প্যাকেটটা নিয়ে রাস্তায় ফেলে দিয়েছে, আমি আবার ওটা নিয়ে এসে আমার ব্যাগে রাখছি। সো
আমি কিন্তু মিস আর্টটা আসার আগে থেকে একটা সচেতন নাগরিক হিসেবে বলি, বা আমি না জেনেই বলি, আমি এই যে কাজটা করব, একটা জিনিস ফেলে দেবো যেখানে সেখানে, এটা নিয়ে আমি সচেতন ছিলাম। সো আপনাকে অনেক ব্রডলি চিন্তা করতে হবে না, আপনাকে আমার পরিবেশে এটা করতে হবে, আমাকে এটা করতে হবে, আমাকে এটা মেট করতে হবে, এত কিছু ভাবা লাগবে না। আপনি যদি আপনার নিজের জায়গা থেকে কনসার্ন হন, আপনি একটা জিনিস রিক্রিয়েট করে, এখন অনেক পেজ আছে FB-তে, ইউটিউব প্ল্যাটফর্ম আছে, সব কিছু ওপেন, আপনি চাইলেই নিজেকে এম্পাওয়ার করতে পারেন, আপনি চাইলে ইন্ডিপেন্ডেন্ট হতে পারেন, আপনার আরেকজনের উপর ডিপেন্ড হওয়া লাগবে না। অ্যাজ এ হাউস ওয়াইফ আপনি একটা কিছু রিক্রিয়েট করে, আপনি যদি আপনার যদি ক্রিয়েটিভিটি থাকে, আপনি যদি একটা প্রেজেন্ট করেন, আপনি নিজেই ইন্ডিপেন্ডেন্ট হতে পারছেন ইউর ওন ওয়ে আপনার ক্রিয়েটিভিটি থেকে। সো এই বিষয়গুলো খুবই ছোট ছোট ইনিশিয়েটিভ, আপনি নিজে থেকেই নিতে পারেন, আপনি একটা স্টেপ নিতে পারেন ফর ইউর এনভায়রনমেন্ট, ফর ইউর পরিবেশ। আর যদি নাও বুঝেন, তাহলে আপনি জাস্ট কাজটা করলেন, বা আপনি নিজেকে নিজের জন্যই করলেন। সো দেখা যাবে যে আপনি নিজের জন্য করার থেকে একটা বড় ব্রডলি আপনি একটা স্টেপ নিয়ে নিয়েছেন, যেটা আপনি নিজেও হয়তো জানেন না। সো আমি বিষয়টাকে খুবই সিম্পলি বলেছি, খুবই ইজিলি আপনাদের কাছে পৌঁছে যেতে চেয়েছি, আই হোপ আমি পেরেছি। আর যদি ভিডিও নিয়ে বলতে হয়, তাহলে আমি বলবো আমি ভিডিওটাকে চারটা পার্টে ভাগ করেছি। ফার্স্ট পার্টে আমি পলিউশন কি এটা নিয়ে বলেছি, সেকেন্ড পার্টে কীভাবে এগুলো হচ্ছে, যেমন ওই যে ড্রেনেজ সিস্টেম যেটা যেটা আমি দেখিয়েছি, বা যেখানে সেখানে ডাস্টবিনের যে ব্যাপারটা, এই ব্যাপারগুলো আমি দেখিয়েছি আমার ভিডিওতে। তারপরে কী করা যায় এটা নিয়ে, কীভাবে কাজ করা যায়, অ্যান্ড লাস্টলি হোয়াট উই ওয়ান্ট অ্যাকচুয়ালি। সো এই ছিল আমার ভিডিও, জাস্ট এতটুকুই বলতে চাই, নিজেকে এম্পাওয়ার করতে পারেন, বা নিজেকে ইন্ডিপেন্ডেন্ট করতে হলে আপনি নিজের ক্রিয়েটিভিটি থেকে এরকম কোন ইনিশিয়েটিভ নিলে সেটা আপনার পরিবেশের জন্য কাজে লাগবে, এবার আপনার নিজের জন্য কাজে লাগবে। সো আমি জাস্ট লিডার বলবো না, ইনফ্লুয়েন্সারও যদি বলি নিজেকে, আমি আমার জায়গা থেকে একটা, যেহেতু আমি একটা প্ল্যাটফর্মে এখন আছি, আমি যতই হই, আমি যেই পজিশনেই যাই এই স্টেজ থেকে, আমি চেষ্টা করবো যে আমার জায়গা থেকে আমি আমার 100%টা দেওয়া ফর অডিয়েন্স। মেক ইট ইজি সিম্পল, জাস্ট ডু ইট হোয়াট ইউ ওয়ান্ট অ্যান্ড বি অ্যাওয়ার। থ্যাংক ইউ সো মাচ। Just to make this video instead of downloading it from Google, I really like that thing. And to for another friend, তুমি যেভাবে প্লাস্টিক যে ব্যাগ কেন রেখেছো, আই হোপ ওয়াচ টু মাই ফ্রম মিস আর্ট 2020. Oh my god, thank you so much. Oh my god, thank you Appu. Thank you so much. Means a lot. Actually, আমি একটু অ্যাড করতে চাচ্ছি, 2020-তে যারা পার্টিসিপেট করেছেন, অল অফ কন্টেস্টেন্ট ইজ মাই favorite, but you summer, miss summer 2020, I don't know why Appu, I like you so much. Ami audience samne bolchi, I like you so much, I like your attire, how way you look, how you carry yourself, I like your everything. Thank you, I will take that as a compliment, I hope that you're okay. Thank you. বা কিছু একটা বের করতে আমার নাম ফারজানা জাহান প্রিয়া, অ্যাজ ইউ নো, যেহেতু আরেকটা লাইফ হয়ে গেছে, আমি আমার ইন্ট্রোডাকশন দিয়েছি। আমার ফ্যামিলিতে আমার মা, আমার ছোট বোন, আমরা চারজন ছিলাম, আমার বাবা ছিল। আমি যেদিন মিস আর্ট বাংলাদেশ 2021 এর ফার্স্ট লুক দিতে চাই, সেদিন রাতে আমার বাবা চলে যায়।
সো আমি আমার বাবার সাথে কথাও বলতে পারিনি, কারণ আমি আমার লুক ফার্স্ট লুক টেস্ট দিয়ে আমি যখন এসেছি তখন আমার বাবা আইসিইউতে ছিল। আই ডোন্ট নো, আমি যখন ফার্স্ট কন্টেস্ট্যান্টদেরকে লাইভে জিজ্ঞেস করা হচ্ছে ফ্যামিলি নিয়ে, সো তখন থেকেই আমি একটু মানে নার্ভাস হয়ে গেছি। মানে আমি হয়তো ফ্যামিলিটার কথা শুনেই আমি একটু নার্ভাস। আমি আজকে একদম যেভাবে প্রিপারেশন নিয়ে এসেছিলাম আমি একদমই নার্ভাস হয়ে গেছি ফ্যামিলির কথা শোনার পরে, যার কারণ আমার বাবার কথা আমার মনে পড়ে গেছে। এই তো, আর আমার একটি ছোট ডগ আছে টিম টিম, ওকে আমি রাস্তা থেকেই নিয়ে এসেছি, সেটা প্রায় গত বছর হবে। ওকে আমি খাওয়াই, ও আমার গেটের বাইরেই থাকে যেহেতু বাহিরের, সো এরকম কিছু কুকুরদেরকে আমি খাওয়াই। এই তো, জি অনেক present kara while someone from your family is in high school. I don't know if I was in your present partam naki, but tomar modhe onek bolte gele ami bolbo je onek chance ache that you could present yourself even yeah even in your family that is very for your journey. Thank you, thank you appu. জি অবশ্যই। সো আমি তো সবকিছু বলেই ফেললাম আমার ব্যাপারে, আমি পরিবেশ নিয়ে কি ভাবছি। আমি আপনাদের কাছে একদম র জিনিসটাকে নিয়ে আসতে চেয়েছি। সবাই আমরা যারা কন্টেস্ট্যান্টরা আছি সবাই আমাদের এই একটাই চেষ্টা, কিভাবে অডিয়েন্সের কাছে পৌঁছে যাওয়া যায়। সো আমি একদম রিয়েল মি, আমি যা আমি সেভাবেই আপনাদের কাছে এসেছি প্রেজেন্ট করার জন্য। আমি ছোটবেলা থেকে যে থট গুলো নিয়ে বড় হয়েছে আমি চাই যে আপনারা ওইভাবেই ভাবুন পরিবেশ সম্পর্কে। সো বেশি কথা না বলে আমাকে যদি ভালো লেগে থাকে সো ভোট ফর মি, 100 মার্কস করতে পারেন, কমেন্টে আমার ফুল নেম লিখে আপনারা আমার মার্কসটা দিয়ে দিতে পারেন। থ্যাংক ইউ। So viewers, now we will catch our next contestant. Let's see what she thinks about the environmental issues of our country. Let's present video of Promi. I'm Sabrina Promi. I hope you are well in this crucial moment. আজ আমার উপস্থাপনাটি হলো পরিবেশ দূষণের একটি অন্যতম কারণ নিয়ে। বাংলাদেশ পৃথিবীর অষ্টম জনবহুল এবং 10ম ঘনবসতিপূর্ণ একটি দেশ, ফলে বর্ধিত জনসংখ্যার সঙ্গে বেড়েই চলেছে পরিবেশ দূষণের সমস্যাটিও। পরিবেশ দূষণের অন্যতম একটি সমস্যা হচ্ছে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলার কারণে সৃষ্টি হচ্ছে বিভিন্ন ধরনের পরিবেশ দূষণ, যেমন মাটি দূষণ, পানি দূষণ এবং বায়ু দূষণ। এবার আসা যাক এই সমস্যাগুলোর উৎসসমূহে। প্রথমত ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টেজ, যার মানে হচ্ছে কলকারখানাগুলো তাদের বর্জ্য পদার্থ নদী নালা ডোবাতে ফেলছে, যার কারণে সরাসরি দূষিত হচ্ছে পানি। শুধু তাই নয়, পানি দূষণ ছাড়াও হচ্ছে বায়ু দূষণ এবং মাটি দূষণ। দ্বিতীয়ত আমাদের আশেপাশের মানুষজন এমনকি আমরাও রাস্তার আশেপাশে নালা নর্দমায় বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ ফেলে থাকি, যেমন চিপসের প্যাকেট, প্লাস্টিকের বোতল, স্ট্র। এমনকি আমরা রাস্তার আশেপাশে থুতু কফ ফেলতেও দ্বিধাবোধ করি না। শুধু তাই নয়, রান্নাঘরের পরিত্যক্ত আবর্জনা, হাট বাজারের পচনশীল শাকসবজি, কসাইখানার রক্ত, ছাপাখানার রং, হাসপাতালের বিষাক্ত পদার্থ যেখানে সেখানে ফেলা হচ্ছে। বর্ষা মৌসুমে এই পরিস্থিতি হয়ে উঠছে আরো ভয়াবহ। ডাস্টবিনের মুচে পড়া কঠিন বর্জ্য পদার্থ চলে যাচ্ছে নালা নর্দমায়, যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে পয়ঃ নিষ্কাশন ব্যবস্থা। আমাদের যেসব আচরণের কারণে এই কার্যক্রমগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো হলো আমাদের এই অসচেতনতা, আমাদের এই অজ্ঞতা, আমাদের এই অলসতা এবং আমাদের এই বিচারহীনতা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো
শক্তিশালী আইন ব্যবস্থা না থাকা। এই সমস্যার সমাধানে আমরা যে সকল পদক্ষেপ গ্রহণ করতে পারি সেগুলো হলো, যেখানে সেখানে ময়লা আবর্জনা কফ থুতু ফেলা বন্ধ করতে হবে, রিসাইকেল করা সম্ভব এমন সব জিনিস রিসাইকেল করতে হবে, যে সকল বস্তু রিসাইকেল করা সম্ভব সেগুলো হলো প্লাস্টিক, পুরাতন কাপড়, খবরের কাগজ, প্লাস্টিকের বোতল, ধাতব বস্তু, কাচের বোতল। আমাদের কারণেই সৃষ্টি হচ্ছে এই পরিবেশ দূষণ, তাই আমাদের উচিত কিছু সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করা। তার মধ্যে একটি হচ্ছে, আমরা যখন প্লাস্টিকের বোতল ব্যবহার করি, ব্যবহারের পর আমরা সেটিকে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। যেমন আমরা প্লাস্টিকের বোতল দিয়ে পেন হোল্ডার তৈরি করতে পারি, এমনকি মেকআপ হোল্ডারও তৈরি করতে পারি। বিভিন্ন সময় স্কুল কলেজে আমরা সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করতে পারি, যেমন পরিবেশ দূষণ সম্পর্কে বিভিন্ন সচেতনতামূলক সেমিনার, ওয়ার্কশপ এবং ইভেন্ট গঠন করা যেতে পারে, যার ফলে শিশুরা ছোটবেলা থেকেই পরিবেশ সম্পর্কে সচেতন থাকতে পারে। তাছাড়া যেখানে সেখানে কফ থুতু ফেলা বন্ধ করতে হবে, কেননা এখন করোনাকালীন সময়, আমাদের উচিত যেখানে সেখানে কফ থুতু না ফেলা। কফ থুতু ফেললে বায়ুর মাধ্যমে করোনা ভাইরাস মানুষের মধ্যে যে কোনোভাবে প্রবেশ করতে পারে, তাই এই কফ থুতু ফেলাও বন্ধ করতে হবে, যার ফলে আমরা নিজেরাও সুস্থ থাকবো এবং আশেপাশের মানুষকেও সুস্থ রাখতে সাহায্য করবো। এই সকল পদক্ষেপের মাধ্যমে আমরা পরিবেশ দূষণ সম্পূর্ণভাবে বন্ধ করতে না পারলেও পরিবেশ দূষণকে কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারি। এরই মাধ্যমে আমি আমার উপস্থাপনাটি শেষ করছি। দ্যাটস ইট ফ্রম মি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো আপু, I'm fine, thank you. And you? I'm fine too. তোমার ভিডিওটা তো আমরা সবাই দেখিলাম। Yep, শুনতে পাইনি। বললাম যে তোমার অডিয়েন্স যারা আছে আমার ভিডিওটার আমার ভিডিওটার মেইন উদ্দেশ্য হচ্ছে, আমি বলতে চেয়েছি এখানে যে যেখানে সেখানে বর্জ্য পদার্থ ফেলাটা আমাদের আসলেই বন্ধ করতে হবে। কারণ হচ্ছে, বর্জ্য পদার্থ ফেলার কারণে আমরা দেখতে পাচ্ছি এখন বর্ষা মৌসুম, বৃষ্টিতে হচ্ছে পচা দুর্গন্ধ বের হচ্ছে, ড্রেনে ময়লা আবর্জনা জমে সেখান থেকে প্রচুর দুর্গন্ধ বের হচ্ছে, তারপর হচ্ছে আশেপাশের মানে আমরা যেসব আবর্জনা ফেলছি, আমরা জেনে না জেনে সব সময় আমরা কোনো না কোনো কিছু ফেলতেই আছি। যেমন কলকারখানা থেকে আবর্জনা গুলা ফেলা হচ্ছে, সেগুলা হচ্ছে পানিতে মিশে যাচ্ছে, তারপরে হচ্ছে মাটিতে মিশে যাচ্ছে, এসব থেকে বর্ষা মৌসুমে প্রচুর দুর্গন্ধ ছড়াচ্ছে। মাটিতে মিশে যে সেই মাটিও নষ্ট করছে, পানিও নষ্ট করছে, সাথে বায়ুও দূষণ করছে। তো আমাদের এইসব দিক থেকে একটু বিরত থাকা উচিত। আমরা জানি আমরা সম্পূর্ণভাবে পারবো না, কিন্তু আমাদের উচিত যে আমরা যতটুকু পারি ততটুকু বন্ধ করব। আমি হচ্ছে ছোটবেলা থেকে কোনো জিনিস বাইরে ফেলতাম না, মানে যেখানে সেখানে ফেলতাম না। ডাস্টবিন পেতাম, ডাস্টবিনে যে হচ্ছে প্লাস্টিকের বোতল বা চিপসের প্যাকেট যে কোনো জিনিসই হচ্ছে ওখানে ফেলতাম। আবার দেখা যায় যে যে ডাস্টবিনে আমরা ফেলবো সেই ডাস্টবিনগুলাই হচ্ছে উপচে পড়ে যাচ্ছে আবর্জনা দিয়ে, যার কারণে হচ্ছে সেখান থেকেও দুর্গন্ধ ছড়াচ্ছে, আবার পরিবেশটাও দূষণ হচ্ছে। কোনোভাবে আবর্জনা আমাদের বন্ধ হচ্ছে না। গাছ লাগানোর ফলে যে আমাদের পরিবেশটা সুরক্ষিত হচ্ছে তেমন কিছু না, কারণ হচ্ছে আবর্জনা ফেলার ফলে যে গাছগুলোও মারা যাচ্ছে। তা আমরা কোনোভাবে পরিবেশ দূষণটাকে রোধ করতে পারছি না, তাই আমাদের উচিত কফ থুতু ফেলা বন্ধ করা, তারপরে যে কোনো জায়গায় আবর্জনা ফেলা বন্ধ করা। আর আবর্জনা ফেলা বন্ধর আরেকটা উপায় হচ্ছে, আমরা যদি সেই জিনিসগুলোকে রিসাইকেল করতে পারি,
রিসাইকেল এখন অনেকভাবে করা যাচ্ছে। রিসাইকেলের মাধ্যমে আমরা নতুন নতুন আরো জিনিস পাচ্ছি পুরাতন জিনিস থেকে, তারপর হচ্ছে আমরা পুরাতন কাপড়কে নতুন কাপড় হিসেবে তৈরি করতে পারছি, তারপরে একটা প্লাস্টিকের বোতলকে আমরা হাজারো কাজে ব্যবহার করতে পারছি, যেমন আমরা পেন হোল্ডার হিসেবে ইউজ করতে পারছি, তারপর হচ্ছে আমরা আমাদের মেকআপ ব্রাশ রাখার একটা হোল্ডার হিসেবে ইউজ করতে পারছি, মেকআপ রাখার একটা জিনিস হিসেবে ইউজ করতে পারছি। তো আমাদের উচিত এই সব জিনিসগুলোকে আমরা, মানে যেগুলো বর্জ্য পদার্থ সেগুলোকে আমরা রিসাইকেলের মাধ্যমে রিইউজ করি। রিইউজের ফলে হচ্ছে আমরা নতুন প্রোডাক্টও পাচ্ছি, আবার আমাদের পরিবেশটাও দূষণ কম হচ্ছে। তাছাড়া বর্জ্য পদার্থ নিয়ে হচ্ছে আরো দুটো কথা প্রচলিত আছে এখন, যে আজকের বর্জ্য আগামী দিনের সম্পদ, আর বর্জ্য হচ্ছে নগদ অর্থ। কারণ আমরা দেখতে পারি যে বিভিন্ন দেশে, বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে হচ্ছে তারা বিভিন্ন জায়গা থেকে বর্জ্য আমদানি করে সেগুলোকে বিভিন্ন কাজে ইউজ করে তারা টাকা উপার্জন করতে পারছে, কেননা তারা হচ্ছে ডেভেলপ কান্ট্রি, আমরা হচ্ছে ডেভেলপিং কান্ট্রি। তো আমাদের উচিত অন্য দেশগুলোর মতোই আবর্জনাকে আমরা একটা ভালো কাজে ইউজ করতে পারি, যাতে তাতে হচ্ছে আমাদের পরিবেশ দূষণটাও রক্ষা পাবে, সাথে আমাদের আমরা অর্থ উপার্জন করতে পারবো, বিভিন্ন কাজেও আমরা জিনিসটাকে ইউজ করতে পারবো। তাছাড়া আমরা বিভিন্ন সেমিনার অর্গানাইজ করতে পারি, ওয়ার্কশপ অর্গানাইজ করতে পারি, যাতে সবাই সচেতন হয় পরিবেশ দূষণ সম্পর্কে। কারণ আমরা অসচেতনতা বশতই হচ্ছে কাজগুলো করি, আমরা নিজেদের ইচ্ছাতে করি না বা অন্য কোনো কারণে যে পরিবেশটাকে দূষিত করছি না। আমরা চাইলেই পারি যে আমাদের নিজেদের সচেতনতা বাড়িয়ে নিজেদের জ্ঞানকে কাজে লাগিয়ে আমরা বিভিন্ন ভাবে এই বর্জ্য পদার্থকে রিইউজ করে পরিবেশ দূষণ রক্ষা করতে পারি। এটাই ছিল আমার ছোট একটা প্রেজেন্টেশন, আই হোপ ভালো লাগবে সবার। আমি বর্তমানে ঢাকায় থাকি, আমি হচ্ছে ফরিদপুরের মেয়ে। তো আমার বাসায় আমার আব্বু আছেন, আমার আম্মু আছেন এবং আমার বড় ভাই আছেন। আমার প্রেজেন্টেশন যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা সবাই অবশ্যই আমাকে ভোট করবেন। আর আমাকে ভোট করার নিয়ম হচ্ছে আমার নাম উম্মে সাবিনা প্রমি লিখে আমাকে একসাথে কত মার্ক দিতে চান সেটা লিখে আপনারা ভোট করতে পারেন এই লাইভের কমেন্ট সেকশনে। থ্যাংক ইউ। সো ভিউয়ার্স, উই আর অলমোস্ট এট দ্য এন্ড অফ আওয়ার সেশন টুডে। So our last contestant is Nadira Tabassum. Let's have a look what she has to present today in front of our audience. Hello, Appu. Hello, Nadira. How are you? Alhamdulillah. Good evening. Good evening. Nice to meet you again. Let's see, what do you have to present? সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি, ব্যতিক্রমধর্মী ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ দেশ। বাংলাদেশে রয়েছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি ও দীর্ঘতম সমুদ্র সৈকত। যে বিষয়গুলো বাংলাদেশকে গুরুত্বপূর্ণ করে তুলেছে তা হলো বাংলাদেশের মধ্য দিয়ে পানির প্রবাহের ব্যাপকতা, অসংখ্য নদী তাদের শাখা প্রশাখা দ্বারা জালের মতো বিস্তৃত, বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম বদ্বীপগুলোর একটি, বিশ্বের সর্বাধিক ঘনবসতিপূর্ণ এবং প্রাকৃতিক সম্পদের উপর অত্যাধিক চাপ। অজীব উপাদান যেমন মাটি, পানি, আলো, বাতাস, জলাশয়, হাওর, নদ নদী, এরকম নানান কিছু নিয়েই প্রাকৃতিক পরিবেশ। একটি ভারসাম্যপূর্ণ পরিবেশের জন্য অজীব ও জীব প্রতিটি উপাদানই অত্যন্ত গুরুত্বপূর্ণ। উন্নত জীবনযাপনের আশা
হ্যাঁ, উঁচু দালান বা বাড়ি নির্মাণ করতে যেয়ে আমরা অকপটেই গাছ কাটি, অথচ গাছের উপকারিতা আমাদের জীবনে সবচেয়ে বেশি। খাদ্যের উৎস, অর্থনৈতিক উন্নয়ন, পরিবেশ ও জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষায় গাছের গুরুত্ব অপরিসীম। একটি বয়স্ক বৃক্ষ 10 জন মানুষের বার্ষিক অক্সিজেনের চাহিদা পূরণ করে। শত শত টন কার্বন শোষণের মাধ্যমে, বায়ুর দূষণ রোধ ও তাপদাহ প্রশোধনের মাধ্যমে বাতাসে প্রায় 100 গ্যালন পানি নির্গত করে এবং পরিবেশকে ঠান্ডা ও সতেজ রাখে। এছাড়াও যেখানে সেখানে ময়লা ফেলা এবং স্তূপ আকারে ময়লা রাস্তার পাশে রাখার কারণে সাধারণ মানুষের চলাফেরা এবং স্বাস্থ্যের ক্ষতি হয়। বাংলাদেশে প্রতি বছর 28% মানুষ পরিবেশ দূষণজনিত কারণে মারা যায়। বাসার জানালা দিয়ে আমরা যে ময়লা ফেলি তা দুর্গন্ধ ও মশার উপদ্রব বাড়ায়, সবার জন্য অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে দাঁড়ায়। ময়লার ঝুড়িতে ময়লা না ফেলে বেশিরভাগ মানুষ ময়লা তার আশেপাশে ফেলে এবং ময়লার ঝুড়ি নষ্ট করে ফেলে। এর ফলে প্লাস্টিক ও নানান ক্ষতিকারক পদার্থ মাটিতে মিশে পরিবেশের ক্ষতি করে। আমরা জানি প্লাস্টিক পরিবেশের জন্য, অর্থাৎ মাটির জন্য কতটা ক্ষতিকর, যা সহজে মাটির সাথে মিশতে চায় না। শহরগুলোতে শব্দ দূষণের মাত্রা সহনশীলতার মাত্রাকে ছাড়িয়ে গেছে। মানুষের শব্দ গ্রহণের স্বাভাবিক মাত্রা 40 থেকে 50 ডেসিবেল। পরিবেশ অধিদপ্তরের গত বছরের জরিপে দেখা গেছে দেশের বিভাগীয় শহরগুলোতে শব্দের মান মাত্রা 130 ডেসিবেল, যা স্বাভাবিক থেকে 3 গুণ বেশি। এছাড়াও যানবাহনের কালো ধোঁয়া ও ইটের ভাটার কালো ধোঁয়া পরিবেশের তো ক্ষতি করছেই, নানান রোগেরও কারণ হয়ে দাঁড়াচ্ছে। এর পরিবর্তে আমরা পরিবেশ বান্ধব যানবাহন ব্যবহার করতে পারি। আমরা সবাই জানি পানির অপর নাম জীবন, অথচ আমাদের চারপাশে থাকা পানি, অর্থাৎ জলাশয় বা নদী নালাগুলোকে আমরা নানানভাবে দূষিত করছি। বাংলাদেশের বিভিন্ন স্থানে ইতিমধ্যে আর্সেনিকযুক্ত পানি দেখা যায়। ঘনবসতির আশেপাশে ময়লা আবর্জনা দিয়ে পরিবেশ নষ্ট করা হয়, যার কারণে চরম দুর্গন্ধ এবং পানির দূষণ হয়। পানি নিষ্কাশনের ড্রেনগুলো জলাশয়ের সাথে যুক্ত থাকার কারণে বাড়িঘরের সব ময়লা সেগুলোতে যেয়ে পড়ছে, যা আশেপাশের মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর এবং পরিবেশকে নষ্ট করছে এবং সাধারণ মানুষের জীবনযাত্রাকে ব্যাহত করছে। বৃক্ষ পরিবেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান, অর্থাৎ যে পরিমাণ বৃক্ষ কাটা হয় সে পরিমাণ বৃক্ষ রোপণও করতে হবে। পরিবেশের সাথে মানুষের যে নিবিড় সম্পর্ক, তা এখনই উপলব্ধি করা প্রয়োজন। বেশি বেশি করে বৃক্ষ রোপণ করতে হবে, যেন যে পরিমাণে বৃক্ষ কাটা হচ্ছে তার অভাব পূরণ হয়। কারণ বৃক্ষ আমাদেরকে অক্সিজেন সরবরাহ করে, পরিবেশ আমাদের নানা দুর্যোগ থেকে রক্ষা করে। সুতরাং আমাদেরও দায়িত্ব পরিবেশকে রক্ষা করা, বেশি বেশি বৃক্ষ রোপণ করা। আমাদের চারপাশ যখন সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তখন আমরাও ভালো থাকব এবং সুস্থ থাকবো।
যে পরিবর্তন আমরা পৃথিবীতে দেখতে চাই তার শুরুটা আমাদের নিজেদেরই করতে হয়। কারণ সবাই যদি নিজ নিজ জায়গাকে পরিষ্কার রাখে পুরো পৃথিবী সুন্দর হয়ে উঠবে। তাই প্রত্যেককেই নিজ নিজ জায়গা থেকে সচেতন হতে হবে। আমরাই পারি ছোট ছোট কিছু উদ্যোগ নিয়ে আমাদের নিজের চারপাশকে অনেক সুন্দর করে তুলতে। মানুষকে পরিবেশ দূষণের ক্ষতিকারক দিক সম্পর্কে অবগত করে এছাড়াও বিভিন্ন পথ অবলম্বন করে পরিবেশকে সুন্দর রাখতে, নিজের চারপাশকে পরিষ্কার রেখে সুন্দর এবং পরিচ্ছন্ন একটি পরিবেশ পরবর্তী প্রজন্মকে দিতে। সুকান্ত ভট্টাচার্যের মতো প্রতিটি মানুষের অঙ্গীকার হোক এমন এ বিশ্বকে এ শিশুর বসবাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। ধন্যবাদ। প্রথমেই আসলে আমার চিন্তাধারাকে সবার সামনে উপস্থাপন করার সুযোগ দেওয়ার জন্য। আসলে আমার ভিডিওটাতে আমি কোনো একটা বিষয়ের উপর ফোকাস করিনি। আমি আসলে পরিবেশ দূষণের যে প্রত্যেকটা বিষয় আছে, শব্দ দূষণ, পানি দূষণ, বায়ু দূষণ এবং মাটি দূষণ, এছাড়াও বৃক্ষ নিধন করা, এই সকল প্রত্যেকটি বিষয়ের উপরই আমি ভিডিও করেছি এবং প্রত্যেকটি ভিডিওই আমার আসলে নিজের ধারণ করা। তো যখন আমি ভিডিও ধারণ করব বা ভিডিওটা মেক করব, তখন আমি আসলে প্রথমে চিন্তা করি যে কোথা থেকে শুরু করব। তখন আমি ভাবি যে কেন না আমি আমার চারপাশ থেকে শুরু করি, আমার বিশ্ববিদ্যালয়, আমার বাসা, আমার এলাকা বা আমার চারপাশ থেকে শুরু করি। এখানের একটা কিংবা দুইটা ভিডিও ছাড়া প্রত্যেকটি ভিডিওই কিন্তু আমার বাসার পাশের কিংবা আমার বিশ্ববিদ্যালয়ের আশেপাশের ভিডিও। তো সেখানে আমি দেখিয়েছি যে আসলে গাছ কাটার ফলে আমরা যে সমস্যাগুলোর মুখোমুখি হচ্ছি এবং শব্দ দূষণ, যেমন শব্দ দূষণ আমি দেখিয়েছি অযথাই হচ্ছে গাড়ির হর্ন বাজানো, অযথাই যখন আমরা হচ্ছে ট্রাফিক জ্যামে থাকি তখন হর্ন বাজানোর কিন্তু কোনো প্রয়োজনই নেই, কিন্তু সেখানেও ট্রাফিক জ্যামে বসে কিন্তু ড্রাইভাররা হর্ন বাজিয়ে যায়। এই জিনিসটা দেখিয়েছি আসলে শব্দ দূষণের কারণে। যেমন আমরা বের হই 24 ঘন্টার মধ্যে, যখন আমরা দিনে 6 থেকে 7 ঘন্টা কিংবা 9-10 ঘন্টা বাহিরে থাকি, আমাদের কিন্তু মাথা ধরে যায় বা নানান ধরনের শারীরিক সমস্যা দেখা যায়। এটা কিন্তু বায়ু দূষণ, শব্দ দূষণ, এই পরিবেশের কারণে। এটা খুব ছোট ছোট এক্সাম্পল যে আসলে পরিবেশ দূষণের কারণে যে ক্ষতিটা আমাদেরই হচ্ছে সেটা। শব্দ দূষণের পর আসে হচ্ছে যে মাটি দূষণ, এই যে মাটিতে প্লাস্টিক ফেলা, ময়লা ফেলা। যেমন আমাদের প্রয়াত মেয়র আনিসুল হক স্যার কিন্তু ময়লার ঝুড়ি স্থাপন করেছিল ঢাকার বিভিন্ন জায়গায়। কি হলো, ময়লার ঝুড়িগুলো ভেঙে ময়লার ঝুড়িগুলো বিক্রি করে দিল। এই ফুটেজগুলো কিন্তু অনেক ভাইরাল হয়েছিল সে সময়টা। তো এই যে মানুষের কাছে মনে হয় যে এটা অবশ্যই দারিদ্রতারও কিন্তু ফল, যে যেমন ঘনবসতির যে একটা ফুটেজ নিয়েছি সেখানে কিন্তু যখন ভিতরে যাই আসলে এই যে তারা ময়লা ফেলছে, ময়লা ফেলার জন্য ময়লার ঝুড়ি তাদের কাছে একটা বিলাসিতা যে ময়লার ঝুড়িতে তারা ময়লা ফেলবে। এই যে যখন ময়লার ঝুড়িগুলো ভেঙে তারা নিয়ে যাচ্ছে, তখন তারা মনে করছে এই ময়লার ঝুড়িটা বিক্রি করে তারা যদি 50 টাকা পায় বা 100 টাকা পায় এটা তাদের জন্য বরং লাভ, কিন্তু এটার জন্য যে একটা দীর্ঘমেয়াদী ক্ষতি হচ্ছে এটা কিন্তু তারা বুঝতে পারছে না। এই যে ইগনোরেন্স মানুষের, যেমন করোনা ভাইরাস আসার পর কিন্তু মানুষ অনেক সচেতন হয়েছে, এখনো কিন্তু মানুষ করোনা ভাইরাস ছড়ানোর পিছনে কিন্তু মানুষের অ্যাকশন দায়ী, অ্যাকশনেরই কিন্তু রিয়াকশনটা আমরা এখন ফলাফলটা কিন্তু ভোগ করছি। যেমন এখনো কিন্তু মানুষ মাস্ক রাস্তায় ফেলছে, যেটা আসলে মাটির জন্য তো ক্ষতিকারক, কি মানুষের জন্য জীবাণু যখন বৃষ্টি হচ্ছে
ভাইরাসটা কিন্তু ছড়িয়ে যাচ্ছে। মাস্ক হচ্ছে মাটিতে ফেলা, যেখানে সেখানে ফেলা, যেটা কোনোভাবেই উচিত না। মাটি দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, বায়ু দূষণ তো আছেই, এছাড়া পানি দূষণ। আমি দেখিয়েছি আমার বাসার পাশেই একটা জলাশয়ের মতো আছে, সেখানে প্রচুর পরিমাণে ময়লা দেখা যায়। বৃষ্টি হলে যেমন, এটা শুধু আমাদের জন্য না, অনেক মানুষের জন্যই। যেমন অনেকে আমরা বৃষ্টি হলেই ছবি দেই, ভিডিও দেই যে বৃষ্টি বিলাস, আসলে সবার কিন্তু বৃষ্টি বিলাস হয় না। দেখা যায় এই যে জলাশয়, জলাশয় থেকে দুর্গন্ধ আসে, এবং যারা আশেপাশের স্লামগুলোতে থাকে সেখানে তো বসারও কোনো উপায় নেই, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়ায়। এছাড়াও আমার ভিডিওতে আমি দেখিয়েছি যে গাছ কাটা, গাছ কেটে আমরা কিন্তু ফার্নিচার, স্টিলের ফার্নিচার ব্যবহার করতে পারি। এই যে উন্নত হওয়ার, আমার ভিডিওর একটা জায়গায় কিন্তু আমি দেখিয়েছি যে এই যে উন্নত হওয়ার আশায় আমরা গাছ কাটছি বা আমাদের পরিবেশকে নষ্ট করছি, আসলে উন্নত হয়ে যদি আমরা বাঁচতে না পারি তাহলে কিন্তু কোনো লাভ নেই। মানুষকে এই সম্পর্কে এখনই উপলব্ধি করা প্রয়োজন। আর ছোট ছোট কিছু জিনিস, যেমন আমাদের পার্শ্ববর্তী দেশের অভিনেত্রী দিয়া মির্জা কিছুদিন আগে বিয়ে করেছেন, তিনি কিন্তু তার বিয়ে পুরোটাই পরিবেশ বান্ধব, এটা কিন্তু, এটা নিয়ে একটি নিউজ হয়েছিল যে আসলে তার বিয়েতে এমন কোনো কিছুই ব্যবহার করা হয়নি যেটা পরিবেশের ক্ষতি করা হয়, প্লাস্টিকের কোনো কিছু ব্যবহার করা হয়নি, এমনকি কোক বা সফট ড্রিঙ্কস কিন্তু তারা কাচের বোতলে দিয়েছিল। তো এরকম ছোট ছোট জিনিস, ইনিশিয়েটিভ কিন্তু আমরা নিজেরাই নিতে পারি, যেটা আসলে আমাদের পরিবেশকে রক্ষা করবে। এবং সুকান্ত ভট্টাচার্যের কবিতার দুটি লাইন বলেছিলাম, যে বিশ্বকে শিশুর বসবাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। তো এই অঙ্গীকারটা পৃথিবীর সব মানুষের হোক। আর শেষে আমার ভিডিওতে যে কথাটা আমি বলেছি যে আসলে আমার একার পক্ষে কিন্তু পৃথিবী বদলানো সম্ভব না, এটা সত্যি কথা, কেউই একা পৃথিবী বদলাতে পারে না। সে ইনফ্লুয়েন্স করতে পারে, এবং তার মাধ্যমে বা সে যখন নিজেকে পরিবর্তন করে বা নিজের চারপাশকে পরিবর্তন করে, তার মাধ্যমে পুরো পৃথিবীকে বদলাতে পারে। তো আমি যখন আমার বাসার চারপাশকে পরিষ্কার রাখবো, যেমন ভিডিও ফুটেজে এক জায়গায় দেখানো হয়েছে যে বাসার, আমরা কিছু একটা চিপসের প্যাকেট খেলাম, চিপস খেলাম, চিপসের প্যাকেটটা জানালা দিয়ে ফেলে দিচ্ছি, এরকম অনেক কিছুই আমরা করি যেটার কারণে বৃষ্টি হলে দুর্গন্ধ ছড়ায় এবং বাসার আশেপাশের পরিবেশ অনেক নষ্ট হয়ে যায়। এছাড়াও আমাদের দেশে যেমন বিভিন্ন জমিকে হচ্ছে বিভিন্ন জমিতে হচ্ছে রাসায়নিক সার ব্যবহার করা, এছাড়াও জমি, এই যে বাণিজ্যিক মনোভাব যে একটা দরকার নেই তারপরও সেখানে চাষ করে হচ্ছে জমিটা নষ্ট করা, পরবর্তীতে সেই জমিগুলোতে কিছুই করা সম্ভব হয় না, এটা কিন্তু মানুষের ইগনোরেন্স, মানুষের হচ্ছে না জানার ফল। এর জন্য আমি বলতে চাই যে প্রত্যেকটা মানুষের উচিত যার যার জায়গা থেকে এগিয়ে আসা, সামনে এগিয়ে আসা, এবং পরিবেশের জন্য কিছু একটা করা। শিল্প কারখানাগুলোতে যেমন ইটিপি ব্যবহার করতে বলা হয়, এমন কিন্তু না যে আমাদের দেশে আইন নেই, যেমন অনেক দেশে কিন্তু আছে আমরা জানি। আমরাই যেমন আমাদের দেশের মানুষই যখন বাহিরে যায় তখন কিন্তু রাস্তায় থুতু ফেলার আগে 10 বার চিন্তা করে যে আমি যদি এখানে থুতু ফেলি বা আমি যদি এখানে ময়লা ফেলি তাহলে আমাকে জরিমানা দিতে হবে। কিন্তু এটা কিন্তু হওয়া উচিত না। আমি আমার দেশকে ভালো রাখি, কেন সবসময় এমন হবে যে না যদি আমাকে জরিমানা দিতে হয় তাহলেই আমি এই জিনিসটা করব না। সিট বেল্ট পরার যে বিষয়টা, দেখা যায় ট্রাফিক পুলিশ দেখলে অনেকে সিট বেল্টটা পরে ফেলে। আসলে এই সিট বেল্টটা কেন পরতে বলা হয়? অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্যই তো। তো সেরকম পরিবেশকে রক্ষা করার যে বিষয়গুলো সেগুলো আমাদেরই জন্য। এই জিনিসটা যখন আমরা উপলব্ধি করতে পারবো তখন পরিবেশ সুন্দর হবে। এবং স্কুল কলেজ শুধু না, আসলে শিক্ষা জিনিসটা এরকম না যে শিক্ষিত মানুষরাই সবসময়, অনেক শিক্ষিত মানুষরাও আছে যারা রাস্তায় ময়লা ফেলে, আবার অনেক অশিক্ষিত যারা আসলে কারিগরি শিক্ষা গ্রহণ করেনি তারাও অনেক সময় দেখা যায় পরিবেশকে অনেক সেফ রাখে। সুতরাং এই বিষয়টা শিক্ষিত অশিক্ষিত না, বিষয়টা হচ্ছে অ্যাওয়ার হওয়া, প্রত্যেকটা মানুষকে জানা এবং জানানো, স্কুল কলেজ থেকে শুরু করে রাস্তাঘাটে চায়ের দোকান থেকে শুরু করে যে কোনো জায়গায় সেমিনার করা, যে এই বিষয়গুলো সম্পর্কে মানুষকে জানানো, তাহলেই কিন্তু আমরা আমাদের সমাজে এবং পৃথিবীতে পরিবর্তন দেখতে পারবো। এবং একটা জিনিস মনে রাখা প্রয়োজন যে কখনোই এটা মনে করা উচিত না যে আমি
একা কখনো পারবো না, বা আমি একা করলে কি এমন পরিবর্তন চলে আসবে। যেমন গ্রেটা থানবার্গ যখন এনভায়রনমেন্ট নিয়ে মুভমেন্ট করেছিল, পুরো পৃথিবীর বিভিন্ন দেশের শিক্ষার্থীরা কিন্তু তার মুভমেন্টে সহযোগিতা করেছিল, প্রতিবাদ জানিয়েছিল, এবং এনভায়রনমেন্টালিস্টরাও কিন্তু তাকে সাপোর্ট করেছিল। এবং সে একজন স্কুল ছাত্রী হয়ে তার জায়গা থেকে সে যতটুকু করেছিল তার জন্য কিন্তু সে অনেক পুরস্কারও পেয়েছিল। তো আমরা যার যার জায়গা থেকে সচেতন হই, তাহলেই আমাদের পরিবেশ সুন্দর হবে এবং পৃথিবী সুন্দর হবে। এই সমস্যাটা যেমন করোনা ভাইরাস আসার পর পুরো পৃথিবীর মানুষ ভোগ করছে, সেরকম এই পরিবেশ বিষয়ক সমস্যাটা কিন্তু শুধু বাংলাদেশের না, পুরো পৃথিবীর। সুতরাং নিজের জায়গাকে ভালো রাখি, তাহলে আসলে আমাদের শহর ভালো থাকবে, দেশ ভালো থাকবে, এবং সবাই যদি প্রত্যেকটা দেশের মানুষ এভাবে চিন্তা করি তাহলে পুরো পৃথিবী ভালো থাকবে। ধন্যবাদ। থ্যাংক ইউ নাদিয়া, আমি হচ্ছে একটু বড় পরিবারের মেয়ে। আমি নরসিংদীতে আমি জন্মগ্রহণ করি এবং ঢাকায় বড় হই। আর আমার হচ্ছে বাবা মা এবং বাবা মা, আমরা হচ্ছে পাঁচ ভাই বোন, চার বোন এক ভাই, একটু বড় পরিবার আর কি, তুলনামূলক। আর হচ্ছে এই তো আমার হচ্ছে কোনো পেট নাই, ফ্যামিলি আমরা সাতজন মেম্বার, এই তো। ভাই বোন সত্যি কথা বলতে এটা আমরা সবাই জানি যে ভাই বোন থাকলে ঝগড়া হবেই, মিলেমিশে থাকে এটা হচ্ছে সিরিয়ালেই শুধু, যে টিভি শোতেই যেমন হাম সাথ সাথ হ্যায় এটা পসিবল, আসলে এটা মানে এটা একটা অংশ, ঝগড়া করলে দেখা যায় আবার বেশি মিল হয়। আমরা যেহেতু চার বোন সবাই একসাথে থাকি, আবার ঝগড়া করি, মিলেমিশেই থাকি বলতে কি। হ্যাঁ, ছোট ছোট বিষয় নিয়ে, ছোট ছোট বিষয় নিয়ে, যে তুই হচ্ছিস আমার এই জিনিসটা নিলি কেন, বা এরকম ছোট ছোট জিনিস নিয়ে, ওরকম মেজর কোনো জিনিস নিয়ে আমাদের হচ্ছে হয় না। আর সত্যি কথা বলতে হচ্ছে আমাদের সব বোনদেরই প্রচুর ফ্রেন্ড আছে, দেখা যায় ওরাও সারাক্ষণ আমাদের বাসায় আসে, মানে আমাদের ফ্যামিলি সবসময় ভরপুর থাকে, আমাদের বাসা কখনোই ফাঁকা থাকে না, প্রচুর মানুষ, আমরা সাতজন তো আছি, আরো মানুষ যুক্ত হয়, তো সবসময় একটা উৎসব উৎসব আমেজ থাকে। এখন তোমার অডিয়েন্স একটু কাইন্ডলি বলে দাও বা তোমাকে উইশেস দে, তোমাকে কিভাবে ভোট করতে হবে, হাউ দে ক্যান সাপোর্ট ইউ, ডিটেইলস গুলো একটু দিয়ে দিন। আচ্ছা, we can already see nice comments, মানে অলরেডি আমার স্ক্রিনে আসছে, যে এত সুন্দর সুন্দর কমেন্টস আসছে তোমার নামে, তাও স্টিল একটা একটু আমরা বলে দিয়ে যাই অডিয়েন্স দের। হ্যাঁ, আচ্ছা, আমি নাদিরা তাবাসসুম, আমার বয়স 21 বছর বয়স। আসলে এরকম একটা প্ল্যাটফর্মে আমাদের সবার জন্য, মানে সবাই সবার চিন্তাধারা দিয়ে যে পৃথিবীকে চেঞ্জ করতে পারবে, বা এই সবসময় চেঞ্জ করতে পারবে এটাই মুখ্য বিষয় না, এই যে চেঞ্জ করতে পারবো এই চিন্তাটা যে আমাদের মাথায় আছে, এবং আয়োজকরা যে এটা মনে করেন যে না আসলে এরকম চেঞ্জ করা সম্ভব, এটা অনেক সুন্দর একটা বিষয়। তো আপনারা যদি আমাকে পছন্দ করে থাকেন এবং আমার কাজকে পছন্দ করে থাকেন, আমার ভিডিওকে পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই আমাকে ভোট করবেন এবং থ্রু আউট দি জার্নি আমার সাথে থাকবেন। আর ভোট করার নিয়ম তো আপনারা জানেন, আগের সেকশনেও বলেছি, সেটা হচ্ছে যে কমেন্ট সেকশনে আমার নাম মেনশন করে 100-এর মধ্যে একটা মার্ক দিবেন, সেটা আপনাদের যেটা ইচ্ছা, যদি 10, 20, 30, 100 যেটা মনে হয় সেটাই দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, এই যাত্রাটা আসলে হয়তো আমরা রিপ্রেজেন্টেটিভ এই অর্গানাইজেশনটার, বাট এই এনভায়রনমেন্ট নিয়ে সবারই সচেতন হওয়া উচিত, সবাই সবার জায়গা থেকে সচেতন থাকবেন। ধন্যবাদ। থ্যাংক ইউ নাদিয়া, ধন্যবাদ আপু, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। Now let's meet our very much we have about her environmental issues.
হ্যালো হ্যালো, কি অবস্থা আপু, কেমন আছেন? ভালো আছি, আপনি ভালো আছেন? জি, চলুন তাহলে আমরা অন করে ফেলি, অন করে দেখি যে হোয়াট ইউ হ্যাভ টু প্রেজেন্ট ইন ফ্রন্ট অফ আওয়ার অডিয়েন্স অ্যাবাউট দিস ইস্যু। সবার আগে আমি একটু বলতে চাই, আমার প্রেজেন্টেশনটা অন্যদের থেকে একটু ডিফারেন্ট, অনেকটাই ডিফারেন্ট, তাও আমি বলার ট্রাই করব যা আমার বলার থ্রু দ্য অ্যাসাইন থ্রু দ্য স্লাইড। আমি শুরু করছি, নেক্সট স্লাইড, নেক্সট স্লাইড প্লিজ। ওকে, থ্যাংক ইউ। আজকে আমি বলবো, আজকে আমি পরিবেশ দূষণ হওয়ার প্রতিকার ও আমি কি করতে পারি তা নিয়ে আলোচনা করব। প্রথমত, পরিবেশ দূষণ কি? প্রাকৃতিক কারণে বা মানুষের সৃষ্টি উদ্ভূত দূষিত পদার্থ যখন পরিবেশকে বিষময় করে তোলে তখন তাকে পরিবেশ দূষণ বলে। নেক্সট স্লাইড। পরিবেশ দূষণ হওয়ার অনেক কারণ আছে, যেমন জনসংখ্যা বৃদ্ধি, নগরায়ন, জলবায়ু পরিবর্তন, বন্য সম্পদ ধ্বংস ও অপরিকল্পিত শিল্পায়ন। কিন্তু বাংলাদেশে পরিবেশ দূষণ হওয়ার প্রধান একটি কারণ হলো জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা বৃদ্ধির কারণে চাহিদাও বৃদ্ধি পাচ্ছে। যেসব চাহিদা বৃদ্ধি পাচ্ছে তা হলো বাসস্থান, খাদ্য, যানবাহন, পোশাক। বাসস্থান, বাসস্থানের কথা বলতে গেলে আমাদের 60% কৃষি জমি, খাদ্যে কৃষি জমি বাসস্থানে পরিণত হয়েছে। সাথে বাসস্থানের সাথে আমাদের নিত্য প্রয়োজনীয় চাহিদা, যেমন হচ্ছে বিদ্যুৎ। এই বিদ্যুতের বিদ্যুতের জন্য দেশে অনেক বিদ্যুৎ, কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প, অনেক ধরনের বিদ্যুৎ প্রকল্প তৈরি হচ্ছে, যা পরিবেশের জন্য অনেক ক্ষতি, যার কারণে অনেক কার্বন ডাইঅক্সাইড রিলিজ হয়, যার থেকে ওয়েস্ট স্পেস যেগুলো হয় ওগুলো পানিতে পড়ে পানিবাহিত রোগ অনেক দূষণ করছে। আর যানবাহনের কথা বলি, অধিক জনসংখ্যার কারণে যানবাহনের চাহিদাও বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পাচ্ছে আর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আর পোশাক, পোশাক বলতে গেলে আমাদের এটা অনেক ম্যান্ডেটরি একটা জিনিস, আর পোশাকের জন্য অনেক কারখানা তৈরি হচ্ছে, এই কারখানা খুব প্রচুরভাবে আমাদের পরিবেশকে দূষিত করছে। আর খাদ্য, খাদ্যের জন্য অনেক জমি লাগছে, আর অনেক কীটনাশক সারের ফলে আমাদের মাটি দূষিত হচ্ছে। নেক্সট স্লাইড, নেক্সট স্লাইড প্লিজ। আর এসব চাহিদা পূরণের জন্য আমি যে জিনিসটা, গাছ, গাছপালা দূষিত, গাছপালা, গাছপালা কেটে কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বৃদ্ধি পেয়ে যাচ্ছে, আর এই বিষয় নিয়ে যা যা পদক্ষেপে দূষিত বন্ধ সম্ভব। জনসংখ্যা, জনসংখ্যার নীতি পূর্ণ বাস্তবায়ন করা, বাল্যবিবাহ বন্ধ করা, এরপর হচ্ছে মানুষকে সচেতন করা, আর আর মানুষকে আমরা নিজেরা কিছু করা, যেমন আমরা ইন্ডিভিজুয়ালি অনেক কিছুই করতে পারি, আমরা স্টুডেন্ট মানুষ, আমরা সচেতন করতে পারি, নিজে সচেতন থাকতে পারি, লাইক কোথাও কোনো কোনো ওয়েস্টেজ না ফেলে, দেন হচ্ছে প্লাস্টিক কুড়িয়ে আমরা এভাবে করতে পারি। আর প্রতি উইকে আমরা যদি একটা ইভেন্ট করি যেখানে আমরা আমরা ফ্রেন্ডসরা মিলে অন্যদেরকে অনুপ্রাণিত করে প্লাস্টিক গার্বেজ তুলব, এরপর হচ্ছে প্লাস্টিক গার্বেজ তুলে বৃক্ষরোপণ করতে পারি, যা আমরাই করতে পারি, এরপর পরিবেশ আমাদের আশেপাশে মানুষকে সচেতন করতে পারি এই বিষয়ে, যে আমরা স্টুডেন্ট, আমরা আমাদের আগামী প্রজন্ম যারা তাদের জন্য ভালো কিছু যেতে দিয়ে যেতে পারি। এখন থেকে যদি আমরা সচেতন হই, ইন্ডিভিজুয়াল সচেতন হই, লাইক আমরা যদি বাসার মধ্যে কম ইলেকট্রিসিটি কম খরচ করি এভাবে, এরপর হচ্ছে আমরা যদি ইন্ডিভিজুয়াল সাইক্লিং করি, আমরা যদি বাস এইসব থেকে বিল থেকে যদি সাইক্লিং করি, আমাদের ফিটও থাকছি, আমরাও করি, যেমন আমি নিজে সাইক্লিং করি, আমি সাইক্লিং করে করে ঘুরে বেড়াই, তো আমরা এভাবে আস্তে আস্তে আর অনেক পরিমাণ নিজ থেকে নিজের বাসায় নিজের আশেপাশের ছাদে যে কোনো জায়গায় বেশি করে গাছপালা লাগাই, এবার এবার প্লাস্টিকে রিসাইকেল করি, তাহলে এভাবে আমাদের অনেক আমরা সচেতন হতে পারি। থ্যাংকস আপু, দ্যাটস মাই প্রেজেন্টেশন। Hello, Apu. I didn't hear what you said. Hello. Ji, I would like to know a bit about yourself.
তোমার বাসায় কে কে থাকে তোমার সাথে? অ্যাকচুয়ালি আমরা জয়েন্ট ফ্যামিলি, আমার বাসায় মোট মানুষ 10 জন, অনেক বেবিস আছে আমার, মোস্ট আমার বেশিরভাগ টাইম বেবিসদের সাথে কাটাই, আমার খুব ভালো লাগে বেবিস, এন্ড বেবিস আছে, আর আশেপাশে আমার পুরো ফ্যামিলি আছে, ঘরেই তো আছে, আশেপাশে কাজিনস, মামার বাসা, সবার সবাই আছে, তো যাওয়া আসা হয়, বলতে গেলে দূরে কোথাও যেতে হয় না, সবগুলো আমাদের এখানেই আছে। আর আমি চট্টগ্রামে থাকছি। Thank you. Hello. Hello. উইশেসরা তোমার ফলোয়ার্সরা তোমাকে কিভাবে ভোট করবেন, সাপোর্ট করবে, ডিটেইলসটা একটু দিয়ে দিলে কাইন্ডলি ভালো হতো। আমি আমার ফ্রেন্ড সার্কেল আর ফ্যামিলি মেম্বারসদের বলতে চাই, প্লিজ ভোট মি, অ্যান্ড যারা দেখছে আমাকে ওদেরকে বলতে চাই, যদি আমার প্রেজেন্টেশন আপনাদের ভালো থেকে থাকে, আর যদি মনে হয় আমি কিছু করতে পারি, তাহলে আমাকে প্লিজ ভোট করুন। আমার নামটা লিখে পিয়াল সরকার, আর 100 কত দিতে চান ইটস আপ টু ইউ গাইজ, অ্যান্ড ভোট মি প্লিজ, হেল্প মি, অ্যান্ড থ্যাংকস এভরিওয়ান। So viewers, now we are at the end of our show, and lastly, for the very last time, I would like to thank our sponsors. Our sponsor partner are Anzara, Lizardry, Shelai, Biodharma, Abab, and Throwy. So we have presented in front of you 6 different videos presented by our participants. They had made it from their own perspective, and they tried to elaborate it to our audience, what they think about the environmental issues of our country. Some had 2 factors, some had 3 factors. If you like any of your participants, if you like any participant and you want them to go ahead, then this time you can vote them. Yes, you are will be able to vote them. যতক্ষণ পর্যন্ত আমাদের লাইভটা চলছে ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের ফেভারিট কন্টেস্টেন্টকে ভোট করতে পারবেন। আজকে যে আমরা 6টা ভিডিও প্রেজেন্টেশন করেছি, এখান থেকে যে কন্টেস্টেন্টের ভিডিওটা আপনার কাছে অনেক ভালো লেগেছে, তার ফুল নাম লিখে আমাদের লাইভের কমেন্ট সেকশনে আপনি 100 মধ্যে একটা মার্কিং দিতে পারবেন। সে যে নাম্বারটা ডিজার্ভ করে, আপনাদের ভিডিও দেখে লেগে থাকে, সে যে নাম্বারটা ডিজার্ভ করবে ওটা আপনারা ফুল নেম লিখে 100 কত দিতে চান তা উল্লেখ করে দিবেন। এই ভিডিওটা শুধু এই ভোটসগুলো শুধু কাউন্টিং হবে লাইভ চলাকালীন। সো ইয়েস, আপনাদের ভোট করতে হবে লাইভ চলাকালীন। তো চলুন, ফর দ্য ভেরি লাস্ট টাইম আমাদের 6টা পার্টিসিপেন্ট যে আজকে যারা ছিল আর আপনাদের সামনে এত সুন্দর সুন্দর এনভায়রনমেন্টাল ফ্যাক্ট নিয়ে ভিডিওস নিয়ে এসেছে, তাদের আমরা প্রেজেন্ট করি সবাই মিলে একসাথে। আমরা একসাথ হয়ে আপনাদের থেকে বিদায় নিই, আশা করি আপনাদের সবার সাথে আবারও দেখা হবে নেক্সট উইক। চলো দেখি তিনি আমাদের সব ভিডিও স্ক্রিন রেসিপি আপনার। অডিয়েন্সে অনেক ফান অ্যাক্টিভিটি নিয়ে গল্প
how much you